হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো Xiaomi কোম্পানির লেটেস্ট ফোন Redmi Note 8 আনবক্সিং হবে। এটা আনা হয়েছে সরাসরি চায়না থেকে, যেটা বলেছে 999999, যেটা 999 RMB, যেটা বাংলাদেশে কনভার্ট করলে প্রায় 12,000 টাকার মতো খরচ পড়বে। সো লেটস স্টার্ট দ্য আনবক্সিং। এটা Redmi Note 8 এর 4GB RAM এবং 64GB ভেরিয়েন্টের একটা গ্লোবাল ভার্সন সেট। লেটস স্টার্ট দ্য Redmi Note 8 আনবক্সিং। সো এটার সাথে দেখি আমরা কি কি আছে। ফার্স্ট একটা সিম খোলার পিন, একটা ব্যাক কভার, প্লাস সাথে কিছু চাইনিজ ম্যানুয়াল, কিভাবে কাজ করতে হয় সেগুলা। সো এটাই হলো সেই কাঙ্ক্ষিত মোবাইল সেটটি, Redmi Note 8 কোয়াড ক্যামেরা, যার মধ্যে 64 মেগাপিক্সেল, 48 মেগাপিক্সেল, 8 মেগাপিক্সেল এবং 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। সো নাও স্টার্টিং। Steve. Data powered by Android. Okay. So এই হলো সেই সেট, very fast, looking very pretty and light. পিছনে 4টা ক্যামেরা, একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, পুরোটা গ্লাস বডি, প্লাস এখানে কোম্পানির নাম লেখা আছে রেডমি, আর এখানে লেখা আছে 48 মেগাপিক্সেল AI ক্যামেরা উইথ ডুয়াল ফ্ল্যাশ। সেটিং my device. My device model Redmi Note 8. Specifications 64GB. CPU এখানে দেওয়া হয়েছে স্ন্যাপড্রাগনের 665, আর এটা 4000 মেগাঅ্যাম্পিয়ার ব্যাটারি, আর রিয়েল ক্যামেরা রয়েছে 48+8+2+2। এটার স্ক্রিন সাইজ 6.3, আর রেজুলেশন 2340x10080, আর র্যাম 4GB। এটা 10 ভার্সন। সো এই দেখা গেল Redmi Note 8 এর আনবক্সিং, আর এর সাথে কিছু পিকচার স্যাম্পল। আর এটা চার্জিং ইউনিটে রয়েছে টাইপ সি, একটা টাইপ সি পোর্টের, এটা হলো 1.5 অ্যাম্পিয়ার পার আওয়ারে, যেটা ফাস্ট চার্জার। মাত্র 30 মিনিটসে ফুল চার্জ করতে পারবে আপনার মোবাইল ফোনটিকে। আর এটা করবে প্রায়। সো এটা দেখতে পাচ্ছেন যে এটা 30 মিনিটসের ফুল চার্জে 2 ঘন্টা 58 মিনিট পর্যন্ত ফুল 2 ডে এটা লং ইউজ করতে পারবেন। হেভি ইউজারদের জন্য খুবই ভালো মানের একটা ডিভাইস হবে।